हाय फ्रेंड्स, वेलकम बैक टू माय यूट्यूब चैनल मैथ वर्सेस मैथ। आज हमें क्लास इलेवेनर रैखिक अशमीकरण प्रश्नमाला सिक्स चैप्टर परवर्ती नतुन किस अंक नहीं कथा बोलो। जो तुम्हारे ये भिडियो भाला लगे तब तुम्हारा अवश्य ही चैनल के सब्सक्राइब करते पर परवर्ती भिडियो नोटिफिकेशन पाँच जो बेल आइकन के प्रेस कर रखते पो। ताछा तुम्हारा जो क्लास इलेवेनर गुणोत्तर प्रगति चैप्टर अंगगुल देखते चाओ तो हमारे चैनल आज है मैथ वर्सेस मैथ टू, से देखते पो। तर लिंक तुम डिस्क्रिप्शन पे जा। ताछाड़ा तुम्हारा जो अंक नहीं को प्रब्लेम थे तो तुम्हारा इंस्टाग्रामे जानते पो। तो इंस्टाग्रामे जा लिंक तुम्हें डिस्क्रिप्शन पे जा। तो गए तुम्हारा फलो करते पर। तो चलो आज नतून किस शेखा जा। एगारो दाग कि सेवेन माइनस एक्स बाई फोर ग्रेटर दैन इक्वल टू टोन्टी टू एक्स प्लस टू, जानने एक्स बिलंगस टू आर। तो एखे एक्सर भैलू बाक्सर रेंजा बार करते हैं। तो देखो ये प्रथम सिम्प्लीफाई कर सेवेन माइनस एक्स बाई फोर ग्रेटर दैन इक्वल टू टू टा गुण करो टू एक्स प्लस फोर। तो देखो टू एक्स प्लस फोर टी हमें सरब तर मैं कि इस टू एक्स प्लस फोर वियोग करते हैं कि उभये टू एक्स प्लस फोर वियोग कर सेवेन माइनस एक्स बाई फोर माइनस टू एक्स प्लस फोर ग्रेटर दैन इक्वल टू टू एक्स प्लस फोर माइनस टू एक्स प्लस फोर। तो ये तुम्हार कि जिरो हो गल वियोग कर लस कत चार लोपर कत पा सत इंटू चार माइनस एक्स और माइनस फोर इंटू टू एक्स प्लस फोर ग्रेटर दैन इक्वल टू जिरो बा गुण करो अठाश माइनस एक्स प्लस माइनस माइनस एट एक्स और माइनस प्लस माइनस सिक्सटीन बाई फोर ग्रेटर दैन इक्वल टू जिरो। तो ये हमें क्यों देखो सिम्प्लीफाई करो तेल अठाश माइनस षोलो कत है बारो और माइनस एक्स माइनस एट एक्स कत हो माइनस नाइन एक्स बारो माइनस नाइन एक्स और नीचे फोर टी सरबा बोले एक ओपरे फोर गुण कर लम के पास एक फोर गुण करब तेल उभय पास एक फोर गुण कर दीची तेल कि बारो माइनस नाइन एक्स इंटू फोर बाई फोर ग्रेटर दैन इक्वल टू जिरो इंटू फोर। तेल ओवरऑल कत पाँच फोर फोर कटे जाए बारो माइनस नाइन एक्स ग्रेटर दैन इक्वल टू ये जिरो हो जाए। तो देखो एबारे बारोटे सर्वबले हमें क्यों करें पशे एक बारो वियोग कर पास एक बारो वियोग करब। तो डायरेक्ट हमें कर दीची तेल बारो माइनस नाइन एक्स माइनस टुएल्व ग्रेटर दैन इक्वल टू जिरो माइनस टुएल्व। तेल ओवरऑल कत पाँच माइनस नाइन एक्स कारण कि प्लस माइनस कटे आज माइनस नाइन एक्स ग्रेटर दैन इक्वल टू माइनस टुएल्व। तेल उभये एक् माइनस नाइन दिए भाग कर जे हमें माइनस जिस दिए भाग करब तर मैं कि संगे संगे हामुक बदले जाए माइनस नाइन दिए जो हमें भाग करब तेल हामुक के दिखे चलो संगे संगे ओदी के घुरे जाए तई गलो तेल माइनस नाइन एक्स बाई माइनस नाइन लेस दैन इक्वल टू माइनस टुएल्व बाई माइनस नाइन। तेल माइनस नाइन माइनस नाइन कटे आज है तेल कि पाँच एक्स लेस दैन इक्वल टू फोर बाई थ्री तेल एक्सर भैलू तो पे गल ठीक है। और ये यह लेखाचित्र ऊपर ये करब अंकन करब। तो देखो तो फर्स्ट अफ अल एक्सर भैल्यू चार बाई तीन ने कारण कि चार बाई तीन नीचे इक्वल आए तेल एक्सर भैल्यू ये चार बाई तीन दिल एबारे एब चार बाई तीन नहीं नहीं है क्योंकि भैल्यूट और चार बाई तीन थे छोटो तम कि छोटो कौन दिखे मैं नेगेटिव दिखे जाए तो मैं कि सरलेखा रेखाचित्र रेखाचित्र कौन दिखे जाए यदि जाए एकम जाए रेखाचित्रता तेल ये नाम कि दीची एक्स लेस दैन इक्वल टू फोर बाई थ्री। समाधान सेट तेल क्यों पा जेहतु एक्स बिलंगस टू आर तेल ना कि माइनस इनफिनिटी शुरू कर समस्त बिंदुटे ने मैं कि एक्सर भैलूटा तेल एखान माइनस इनफिनिटी शुरू कर फोर बाई थ्री मध्य थको यहाँ क्यों लिखब जेहतु माइनस इनफिनिटी धरते पर आगे कि देव फार्स ब्रैकेट तेल फार्स ब्रैकेट माइनस इनफिनिटी कमा तेल कोथाय शेष हो चार बाई तीन और चार बाई तीन धरचे से चार बाई तीन शेषे कि देव थार्ड ब्रैकेट देव तेल ये है निम्न समाधान सेट। बारो दा कि एक्स माइनस टू बाई थ्री लेस दैन इक्वल टू एक्स प्लस फोर बाई फोर एक्स प्लस वन बाई फोर जानने एक्स बिलंगस टू आर तेल एखान एक्सर रेंजा बार करते हैं। तो फार्ष्ट अफ अल हमें क्यों एक्स प्लस वन बाई फोर टी सरब तर मैं कि हमें इस एक्स प्लस वन बाई फोर वियोग करते हैं तेल प्रथम क्यों करी उभय के एक्स प्लस वन बाई फोर वियोग कर वियोग कर दिए तेल एबारे ये लसव करो ये तो जिरो हो जाए असुविधा नहीं वियोग कर लस कत हो चार तीन बारो तेल ऊपर कथा पा तेल फोर इंटू एक्स माइनस टू माइनस थ्री इंटू एक्स प्लस वन लेस दैन इक्वल जिरो तेल एबारे गुण करो तेल कथा पा फोर एक्स माइनस एट माइनस थ्री एक्स माइनस थ्री बाई टुएल्व लेस दैन इक्वल जिरो तेल कत पाची फोर एक्स माइनस थ्री एक्स मैंने एक्स माइनस इलेवन ठीक है। तेल ये सिम्प्लीफाई कर ले कत पा एक्स माइनस इलेवन तो नीचे ये बारोटे के सरते हैं ओपर एक बारो गुण करो तो मैं कि पास एक बारो गुण कर इंटू बारो बाई बारो लेस दैन इक्वल टू जिरो इंटू बारो तेल बारो बारो कटे गलो तेल कि पाची एक्स माइनस इलेवन लेस दैन इक्वल टू जिरो तेल माइनस इलेवन के सरब तो मैं कि उभय के एक प्लस इलेवन कर एक्स माइनस इलेवन प्लस इलेवन लेस दैन इक्वल टू जिरो प्लस इलेवन तर मैं कि प्लस माइनस कटे गलो एक्स भैलो कि एगारो बागारो के छोटो जस्ट एक्स लेस दैन इक्वल टू इलेवन ये संख्या रेखा ये रिप्रेजेंट कर तुम्हारे संख्या रेखा ठीक है। तेल एगो ये एगारो तेल एगारो नीचे इक्वल चिन्ह आए तो एगारो धरबे तेल एगारो सोजा सोजा एक दाग चले गलो तेल एगारो निल तेल एगारो ने और क्यों एगारो के छोटो भैलो ने तर मैं कि नेगेटिव दिखे जाए कि जाए ना तेल रेखाचात एगारोटा को दिखे जाए नेगेटिव दिखे तेल यार नाम कि एक्स लेस दैन इक्वल टू एगारो रेखाचित्र तेल कि कौन बिंदुगुलो निच्छे एक्स तेल माइनस इनफिनिटी के शुरू कर समस्त भैलूगुलो निच्छे तेल लिखे अतएव जेहतु एक्स बिलंगस टू आर एंड एक्स बिलंगस टू
एक्स लेस दैन इक्ल टू इलेवन, एक्स लेस दैन इक्ल टू इलेवन अर्थात निम्न समाधान सेट तेज़ क्या एक्स बिलंगस टू एखान शुरू कर प्रत्येक बिंदु ने माइनस इनफिनिटी, माइनस इनफिनिटी आगे हमें कि देव फार्ष्ट ब्रैकेट कमा को पर्यटन गए शेष है इलेवन, इलेवन के धरचे धरचे तेल इलेवन शेषे थार्ड ब्रैकेट दिए देव तेल यही है निम्न समाधान सेट। नेक्स्ट अंक तेरह एक दाग कि वन बाय एक्स प्लस टू लेस दैन जिरो, एक्स बिलंगस टू आर एखान एक्सर रेंज टे बार करते हैं। तो फर्स्ट अफ अल हाँ कि एक्स प्लस टू टाइम करते हैं ऊपरे तुलते हैं किंबा को गुण करते हैं सराते हैं जो करो। तो एक्स प्लस टू पजिटिव ना नेगेटिव हमें कि बोलते पर एक्सर भैलू जो तुम्हारा धरो माइनस दस हो गो सपोज जेहतु एक्स बिलंगस टू आर तो एक्सर भैलू जो वास्तव भैलू होते एक्सर भैलू जो माइनस दस धरो तेल माइनस दस प्लस टू तेल कत है माइनस एट आर क्यों एक्सर भैलू पंचाशे धरते परे तेल पंचाश प्लस टू बाहान्न तेल एक बार पजिटिव हे एक बार नेगेटिव हे तेल जो पजिटिव है तक जो एक्स प्लस टू दिए ऊपर और ये पास गुण करी तक तो हामुखे चेंज है ना क्योंकि जो नेगेटिव हो जाए कारण एक्स प्लस टू कारण हमें एक्सर भैलू जी ना ये पजिटिव ना नेगेटिव से जीना एक्स प्लस टूटा पजिटिव ना नेगेटिव से जीना से एक्स प्लस टू जो कारण नेगेटिव हो जाए तक कि ऊपर नीचे जो पास जो एक प्लस टू गुण करी तेल ये पास एक प्लस टू गुण करते हैं बैलेंस करार्जन तक तो हामुकटा चेंज हो जाए तो मार कि जो पजिटिव है तक हामुक चेंज है ना जो नेगेटिव है तक तो हामुक चेंज करते हैं। तो से कन्फ्यूशने पड़े जाए ये पजिटिव ना नेगेटिव से जानी ना से पजिटिव तैरि कर देव এটাকে আমরা পজিটিভ করে দেবো তার মানে কি আমরা জানি কি যে কোনো জিনিসের বর্গ কী হয় পজিটিভ হয় তাহলে এটাকে পজিটিভ যদি আমাকে করতে হয় তাহলে মানে কি আমাকে এক্স প্লাস টু এর হোল স্কোয়ার আনতে হবে তাহলে এক্স প্লাস টু এর হোল স্কোয়ার মানে কি এর সাথে আমাকে একটি এক্স প্লাস টু গুণ করতে হবে তাহলে এক্স প্লাস টু নিচে একটা গুণ করলাম ব্যালেন্স করার জন্য কিন্তু আমি এই পাশে গুণ করিনি ব্যালেন্স করার জন্য উপরে গুণ করে দিচ্ছি তাহলে কি এই পাশে আর গুণ করিনি তাহলে আর জিনিসটা কোনো পরিবর্তন হলো না তাহলে জাস্ট নিচে গুণ করলাম উপরে গুণ করলাম তাহলে আর কোনো প্রবলেম নেই তাহলে কি এক্স প্লাস টু বাই এক্স প্লাস টু ইন্টু এক্স প্লাস টু তাহলে নিচে এই জিনিসটা কী হয়ে গেলো ধনাত্মক হয়ে গেল কারণ কি এটা হয়ে গেলো এখন কি এক্স প্লাস টু বাই এক্স প্লাস টু এর হোল স্কোয়ার তার মানে কি নিচে এটা পজিটিভ জিনিস হয়ে গেছে তার মানে কি নিচে এখন পজিটিভ আছে এবার আমি এই এক্স প্লাস টু এর হোল স্কোয়ারটিকে সরব তাহলে এক্স প্লাস টু এর হোল স্কোয়ারটিকে সরাতে গেলে কী করছি এই পাশে একটা এক্স প্লাস টু এর হোল স্কোয়ার গুণ করছি আর ওই পাশেও তাহলে একটা এক্স প্লাস টু এর হোল স্কোয়ার গুণ করছি ব্যালেন্স করার জন্য তাহলে ব্যালেন্স তুমি দুরকমভাবে করতে পারো একটা ওপর নিচে গুণ করে একটা এই পাশে ওপাশ গুণ করে তাহলে ওপর নিচে গুণ করলে তোমার হামুকের কোনো চেঞ্জ হবে না কিন্তু এই পাশে ওপাশ গুণ করলে তবে হামুকের চেঞ্জ হবে তাহলে যেহেতু এই পাশে ওপাশ গুণ করেছি সেজন্য জিনিসটাকে আমার পজিটিভ হওয়া দরকার ছিল না তো তাহলে হামুকের চেঞ্জ হবে না যদি নেগেটিভ হয়ে যেত তাহলে কি হামুকের চেঞ্জ হয়ে যাবে সেই জন্য আমাকে পজিটিভ করে নিতে হলো হামুকের চেঞ্জ যাতে না হয় কিংবা আমরা শিওর হয়ে গেলাম যে জিনিসটা পজিটিভ আছে অর্থাৎ হামুকের আর চেঞ্জ হবে না তাহলে ওই থেকে এখন আমি এক্স প্লাস টু এর হোল স্কোয়ার গুণ করে দিলাম তাহলে এটা এটা কেটে যাচ্ছে তাহলে কী পড়ে থাকছে এই পাশে পড়ে থাকবে শুধু কি এক্স প্লাস টু আর জিরোর সাথে গুণ করা মানে কি জিরো হয়ে গেলো তাহলে এক্স প্লাস টু লেস দ্যান জিরো তাহলে আমার দরকার শুধু এক্সের ভ্যালু তাহলে প্লাস টুটাকে সরাবো তাহলে এই পাশে একটা মাইনাস টু করবো তাহলে এই পাশেও একটা মাইনাস টু করবো তাহলে এক্স প্লাস টু মাইনাস টু লেস দ্যান জিরো মাইনাস টু তাহলে বা তাহলে এক্সের ভ্যালু কার মতো থাকছে তাহলে মাইনাস টু মাইনাস টু কেটে যাচ্ছে তাহলে এক্স লেস দ্যান মাইনাস টু তাহলে এক্সের ভ্যালু কি মাইনাস টু এর থেকে ছোটো হবে তাহলে এবার এটাকে আমরা সংখ্যা রেখা এটা রিপ্রেজেন্ট করি তাহলে এই হচ্ছে তোমার সংখ্যা রেখা তাহলে জিরো মাইনাস এক মাইনাস টু তাহলে ফার্স্ট অফ অল দেখো মাইনাস টু কি ধরবে ধরবে না তাহলে মাইনাস টু এর সমান দাগ হচ্ছে এটা তাহলে যেহেতু ধরবে না তাহলে যেগুলো ধরে না সেগুলো কি যত কাছে যাওয়া সম্ভব যাবে কিন্তু মাইনাস টুকে ধরবে না তো এই সেই এই ইউ মতো চিহ্নটা মানে হচ্ছে এই যে রেখাটা এক্সের যত এই মাইনাস টু বিন্দুর যত কাছে যাওয়া সম্ভব গিয়েছে এর আর কাছে যেতে পারছে না তাহলে কি এই যে কাছে গিয়েছে তাহলে তার থেকে ছোটো দিকে যাবে দ্যাট ইজ নেগেটিভ দিকে যাবে দ্যাট ইজ এক্সের ভ্যালুটা তাহলে কার মধ্যে থাকছে মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে এই দুইয়ের যত কাছে যাওয়া সম্ভব সেই রেঞ্জের মধ্যে তাহলে এটাকে যদি আমরা সমাধান সেটে রিপ্রেজেন্ট করি তাহলে কী বলবো অর্থাৎ যেহেতু এক্স বিলংস টু আর অ্যান্ড এক্স লেস দ্যান মাইনাস টু অর্থাৎ নিম্ন সমাধান সেট তাহলে কী হবে মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে দুয়ের মাইনাস দুয়ের যত কাছে যেতে পারি তাহলে সেটাকে এভাবে লিখবো তাহলে মাইনাস ইনফিনিটির আগে ফার্স্ট ব্র্যাকেট হয় তাহলে মাইনাস ইনফিনিটি কমা মাইনাস টু তো ধরবে না মাইনাস টু এর যত কাছে যাওয়া সম্ভব তাহলে মাইনাস টু নেবে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট তার মানে কি মাইনাস টু বিন্দুটাকে ধরবে না কিন্তু মাইনাস টু এর যত কাছে যাওয়া সম্ভব সেটা যাবে তাহলে অর্থাৎ নিম্ন সমাধান সেট হবে এটা তার দুই কি বলছে ওয়ান বাই টু এক্স মাইনাস ওয়ান গ্রেটার দ্যান জিরো যেখানে এক্স বিলংস টু আর তাহলে এখানেও সেম জিনিস এই টু এক্স মাইনাস ওয়ান পজিটিভ না নেগেটিভ আমরা জানি না কারণ কি এক্সের ধরো তুমি এক্সের ভ্যালু তুমি ধরো দুই নিলে তাহলে তখন পজিটিভ দেবে তখন এক্সের ভ্যালু তুমি ধরো এক নিলে এক না হাফ নিলে তখন জিরো দিচ্ছে তাহলে এক্সের ভ্যালু একের থেকে ছোটো নিলে কারণ কি এক্স বিলংস টু আর তো তাহলে একের থেকে ছোটো যখন তুমি নেবে তখন এটা নেগেটিভ দেবে মাইনাস টু নিলে সাপোজ মনে করো তখন তো এটা নেগেটিভ হয়ে যাচ্ছে তাহলে এটা এক্সের বিভিন্ন ভ্যালুর জন্য এটা পজিটিভও দিতে পারে নেগেটিভও দিতে পারে তো আমার তো একটা জিনিস দরকার যে নিচের জিনিসটাকে আমি পজিটিভ করবো তাহলে পজিটিভ করা মানে কি কোনো জিনিসটার বর্গ কী হয় পজিটিভ হয় তাহলে আমার এটাকে এই জিনিসটার বর্গ নিয়ে আসতে হবে তাহলে টু এক্স মাইনাস ওয়ানের বর্গ মানে কি টু এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার করতে হবে তাহলে নিচে আরেকটা টু এক্স মাইনাস ওয়ান আমাকে গুণ করতে হবে তাহলে ব্যালেন্স করার জন্য তুমি এই পাশেও গুণ করতে পারতে আর ওপরে গুণ করতে পারতে আমরা এই পাশে কেন গুণ করবো না কারণ এই পাশে গুণ করলে হামুক ঘোরানোর একটা ব্যাপার থাকতে পারে তাহলে হামুক যাতে ঘোরাতে না হয়
বা কোনো রকম চেঞ্জ না করতে হয় সেজন্য টু এক্স মাইনাস ওয়ান থেকে এই যে এক্সট্রা একটা গুণ করেছি বালান্স করার জন্য উপরে গুণ করবো, ঠিক আছে? তাহলে জিনিসটা কী হয়ে গেলো, টু এক্স মাইনাস ওয়ান বাই টু এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ার গ্রেটার দ্যান জিরো। তাহলে এবারে আমি এই নিচে টু এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারটিকে সরাবো, তাহলে উভয় থেকে আমি কী করছি টু এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ার গুণ করে দিচ্ছি। তাহলে এই পাশেও একটা টু এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ার গুণ করলাম, এই পাশেও একটা টু এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ার গুণ করলাম। যেহেতু পজিটিভ জিনিস দিয়ে গুণ করেছি তাহলে হামুকের কোনো পরিবর্তন হবে না, তাহলে একে যা কেটে গেল, তাহলে কী পড়ে থাকছে টু এক্স মাইনাস ওয়ান গ্রেটার দ্যান জিরোর সাথে গুণ মানে জিরো। তাহলে এবার এই মাইনাস ওয়ানটাকে সরাবো, তাহলে প্লাস ওয়ান করতে হবে এর সাথে, তাহলে এই পাশে প্লাস ওয়ান করবো, তাহলে টু এক্স মাইনাস ওয়ান প্লাস ওয়ান গ্রেটার দ্যান জিরো প্লাস ওয়ান। তাহলে এখানে আমরা কী পাচ্ছি টু এক্স গ্রেটার দ্যান ওয়ান। তাহলে এবার টু এক্স থেকে টুটাকে সরাবো, তাহলে টু দিয়ে ভাগ করে দেবো, তাহলে টু এক্স বাই টু গ্রেটার দ্যান ওয়ান বাই টু, দ্যাট ইজ এক্স গ্রেটার দ্যান কত হাফ। তাহলে এক্সের ভ্যালু কত থেকে পাচ্ছি, এক্সের ভ্যালু কত হবে হাফের থেকে বড়, দ্যাট ইজ এক্সের রেঞ্জ কত হাফের থেকে বড়। তাহলে এটাকে এবার সংখ্যাটাকে রিপ্রেজেন্ট করি, এ হচ্ছে তোমার সেই সংখ্যাটা, ঠিক আছে? তাহলে এক্সের ভ্যালু হাফের থেকে বড় হবে, তাহলে এই জিরো এটা ওয়ান, তাহলে জিরো আর ওয়ানের মিডিলে তাহলে হাফ, তাহলে এই যে হাফ। তাহলে ফার্স্ট অফ অল দেখো এক্সকে হাফ ধরছে ধরছে না, তাহলে কি হাফের সময় সময় আমি একটা দাগ দিয়ে দিলাম, তার মানে কি এটা হচ্ছে হাফের লিমিট, যে হাফ এই জায়গায় হচ্ছে হাফ। তাহলে যেহেতু হাফকে ধরছে না, তাহলে কি হাফের যত কাছাকাছি যাওয়া সম্ভব ততটা কাছাকাছি যাবে। তাহলে সেটা কীভাবে বোঝায়, এই হাফের এই যেটা বেড়াটা আছে হাফের বেড়ার উপরে কি ইউ আকারের এরকম চিহ্ন দেয়, তার মানে কি হাফের যত কাছাকাছি যাওয়া সম্ভব এই সরলরেখাটা যাবে, তাহলে হাফের কাছাকাছি যাবে প্লাস হাফের থেকে বড় নেবে। তাহলে রেখাটা তাহলে কি এদিকে যাবে, পজিটিভ ইনফিনিটির দিকে যাবে, দ্যাট ইজ রেখাটা এই দিকে মুখ করবে, কারণ কি হাফের থেকে বড়। তাহলে হাফের থেকে বড় মানে কি পজিটিভ দিকে যাবে, যদি ছোটো বলতো তাহলে এদিকে যেত, বড় যেহেতু বলেছে তাহলে এদিকে যাবে। তাহলে আমার এই এক্সের ভ্যালুটা কার মধ্যে থাকবে, এই প্লাস ইনফিনিটি থেকে শুরু করে এই হাফের যত কাছে যাওয়া সম্ভব। তাহলে শুরু হচ্ছে কোথা থেকে, ছোটো থেকে বড়োর দিকে যেতে হয়, ঠিক আছে? বড় থেকে ছোটোর দিকে না, আমরা শুরু করবো কি এক্সের ভ্যালু ছোটো কোনটা হাফ, হাফ থেকে ইনফিনিটির মধ্যে থাকবে। এর আগের অঙ্কে লক্ষ্য করো আমরা এক্সের ভ্যালুটা, আচ্ছা আগের অঙ্কটা একবার দেখিয়ে দিই, আগের অঙ্কটা লক্ষ্য করো, তো এক্সের ভ্যালুটা কার মধ্যে ছিল, এই মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস টু এর মধ্যে, তো মাইনাস ইনফিনিটি আর মাইনাস টু এর মধ্যে ছোটো কোনটা, মাইনাস ইনফিনিটি, সেই জন্য মাইনাস ইনফিনিটিটা প্রথমে লিখেছি, তারপর লিখেছি মাইনাস টুটা। তাহলে প্রথমে ছোটোটা লিখবো তারপরে বড়োটা লিখবো, ঠিক আছে? কেউ এটাকে মাইনাস টু কমা মাইনাস ইনফিনিটি লিখতে পারতো, হবে না, কারণ কি এটাই নিয়ম, আগে ছোটো থেকে বড়ো ছোটোটা লিখতে হবে তারপর বড়োটা লিখতে হবে, মাইনাস ইনফিনিটি তো ছোটো মাইনাস টু এর থেকে, সেই জন্য আগে মাইনাস ইনফিনিটি লিখেছি তারপরে মাইনাস টুটা লিখেছি। তো সেম জিনিস এখানেও করবো, তো আমরা বুঝতে পারছি এক্সের ভ্যালুতেই এই এখান থেকে হাফ থেকে শুরু করে ইনফিনিটির মধ্যে থাকবে, তাহলে ছোটো কোনটা হাফ আর ইনফিনিটির মধ্যে হাফ, তাহলে এক্স বিলংস টু হাফ কমা ইনফিনিটি। তাহলে হাফের আগে কেন ফার্স্ট বেগে দিলাম, কারণ হাফকে ধরছে না, হাফের যত কাছাকাছি যাওয়া সম্ভব যাবে কিন্তু হাফকে ধরবে না, তাহলে সেক্ষেত্রে আমরা কী ইউজ করি ফার্স্ট ব্যাকেট। আর ইনফিনিটির আগে তো সবসময় আগে বা পরে সবসময় কী হয় ফার্স্ট ব্যাকেটই হয়, তাই এটা হবে আমার নিম্ন সমাধান সেট এক্স বিলংস টু ওপেন ইন্টারভাল, এটাকে কী বলে ওপেন ইন্টারভাল হাফ কমা ইনফিনিটি। তো আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো, নেক্সট ভিডিও আবার পরবর্তী নতুন কিছু অঙ্ক নিয়ে কথা হবে, থ্যাংক ইউ।